আমার কাছে প্রচুর কমেন্ট এসছে যে যখন টাইম পাবো না, শর্ট টাইম, তাহলে সেই সময় কী করে সুন্দর দেখাবো। এক্স্যাক্টলি, আমার তো সেটা রোজই প্রায় হয়, বেরোনোর সময় টাইম হয় না, একটা মেকআপ করতে মিনিমাম তো একটু টাইম লাগবেই। তো শর্টেস্ট টাইমে কী করে একটা সুন্দর গেট আপ করা যায়, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট যেখানে যেখানে স্পটসগুলো আছে, জাস্ট ওগুলোকে কভার আপ, বিকজ অল দ্যাট উই হ্যাভ ইজ নো টাইম ইন হ্যান্ড। তাহলে কী করবো? ড্যাব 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 হাত দিয়ে করলেও হবে, ড্যাব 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 ড্যাব। সো দিস ইজ অল, এইটুকু নিয়ে অ্যাপ্লাই করব, কারণ যে টাইম শর্টেজ। বেসিক সবাই অ্যাপ্লাই করো তোমরা এটা, কাজল আইলাইনার যেভাবেই তোমরা দাও। আর আই লিডের ওপরে এইখানে দিলে একটা ফেয়ার ভালো লুক আসে। ঠিক আছে, আই ল্যাশেসগুলো ব্রাইট দেখানোর জন্য যখন তোমার তাড়াহুড়ো হবে, তখন তোমার অনেক কিছু দেবড়ে যাবে, তখন সেটাকে চাপ না নিয়ে ওটাকে ডাবল কোটিং করে দাও, তোমার ব্রাইট হয়ে যাবে। টিপস এটা হচ্ছে কি, তোমার ব্রাইট হয়ে যাবে। আর এটা তো মাস্ট, দিস ইজ আ মাস্ট। এটা যদিও কি অবস্থা হয়ে গেছে, এনিওয়েজ when you don't have time, কিন্তু একটু মিনিমাম ওই 5 মিনিটের মধ্যে সেজে নেওয়া, নিজেকে একটা বিউটিফিকেশনও করে দেওয়া, এটাই কিন্তু চোখের ওপরে দিয়ে দিতে পারো, যদি চাও দিয়ে দিতে পারো। ইট উইল গিভ আ গ্ল্যাম লুক। এটাকে একটু ব্রাশ অফ করে নেবে আইব্রাউজটাকে, সামটাইম। কিন্তু কিছু কি বলছি? ইয়েস, লিপস্টিক ইজ আ মাস্ট। যখন লাইনার পরে লিপস্টিক পরার সময় থাকবে না, তখন কি করবে? যদি তোমার কাছে এটা থেকে থাকে, তুমি এরকম ক্রেয়ন লিপস্টিক দিয়ে লিপস্টিক পরে নাও। চুল ইজ আ মাস্ট টাই আপ। চুল যদি কম করবারও সময় থাকে না, তাহলে কি করবে? জাস্ট টাই আপ। আমার মতন তেলওয়ালা চুল হলে কি করবে? ইজ আ মাস্ট টাই আপ। সো দ্যাটস ইট, ইউ লুক বেটার। সো ইফ ইউ আর without a specs baby, so wear your specs. So here am I. সো আমার যখন একদমই সময় থাকবে না, হাউ ডু আই গেট আপ? সো এইভাবে ডেট আপ করবে, তোমার সহজ পথে তুমি সবটাই অ্যাপ্লাই করলে, কিন্তু দ্য বেসিক ইউ হ্যাভ অ্যাপ্লাইড। তো এরকম চটজলদি যদি শিখতে চাও, কি শিখতে চাও আমাকে কমেন্ট করে মেসেঞ্জারে নিশ্চয়ই জানাবে।
তোমার জানানোর অপেক্ষায় থাকবো। অনেক অনেক ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসাই অপেক্ষা। থ্যাংক ইউ, বাই বাই, লাভ ইউ।